সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আবারও এসে গেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টা উপরে কথা বলবো সেটা আমার বিষয় নয়, মানে হচ্ছে আমার একটা বন্ধু একটা রিকোয়েস্ট করে বললো যে এই বিষয়ের উপর একটা ভিডিও বানা, কেউ হয়তো বানায়নি, তো আমি সেই জন্য বানাচ্ছি। তার কারণটা আমি তোমাদের বলবো কি জন্য সে ভিডিওটা বানাতে বললো। তো আমাদের যারা স্কুল লাইফের বন্ধু আছে তারা সবাই মিলে একটা ভিডিও তৈরি করেছে, কমেডি হিসেবে একটা ভিডিও তৈরি করেছে, হরর ভিডিও তৈরি করেছে। তৈরি করার পরে তারা ট্রেলারটা ছেড়েছে মনে হয় 30 সেকেন্ডের হবে, 3 দিন আগে ছেড়েছে ট্রেলারটা। 30 সেকেন্ড হবে, প্রথম দিন কিন্তু কপিরাইট পড়েনি, কিন্তু দ্বিতীয় দিন যে ওটাতে কপি ক্লেম দিয়ে দিয়েছে। তো আমি ওকে বললাম যেরকম কপি ক্লেম দিয়েছে, তো দিয়ে ও বললো তো আমি তো মিউজিক সেখান থেকেই নিলাম যে কপিরাইট নো কপিরাইট পড়বে না, মানে ওখানে লেখা আছে যে নো কপিরাইট, তাও কিন্তু কপিরাইট পড়ে গেছে তার চ্যানেলে। আমাকে দেখানোর পর বললাম যে এরকম ব্যাপার। আমি নিজে একটা কটা চ্যানেল বাছলাম, চ্যানেল বেছে দেখলাম যে ওই চ্যানেলগুলোতে কপিরাইট পড়বে না, দিয়ে তাদেরকে দিলাম সেই চ্যানেলের লিঙ্কটা। দিয়ে সেই ভিডিওটা তারা করলো, তোমার ভিডিওটা সেট করে আপলোড করেছে, তখন দেখছি ঠিক আছে কপিরাইট পড়েনি। তো সেটাই তোমাদের শেখাবো। মানে দেখো এখন তোমরা ইউটিউবে সার্চ দেবে যে নো কপিরাইট, দিয়ে একটা মিউজিক নেবে নো কপিরাইট, মানে কপিরাইট পড়বে না দেখাচ্ছে কিন্তু লেখা আছে, তবুও কপিরাইট পড়ছে। তোমরা ভিডিও আপলোড করলো তখন কপিরাইট পড়ছে, এরকম কিন্তু হয়ে থাকে। তো আমি যেটা দেখাবো, যেখানে যে মিউজিকটা নেবে, মানে যে চ্যানেলটা দেখাবো তোমাদের, সেখান থেকে তুমি মিউজিক নাও, কোনো কপিরাইট পড়বে না, একদম ফ্রি। কিন্তু এখন তো সব ভুলভাল দেখায়, কিন্তু আমি যেটা দেখাবো জেনুইন দেখাবো, কোনো কপিরাইট পড়বে না চ্যানেল। একটাতে দেখবে তোমার 3 কোটি সাবস্ক্রাইব আছে, তোমরা যদি মিউজিক নাও তাহলে কোনো কপিরাইট পড়বে না। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, তোমাদের মোবাইল স্ক্রিনে না দেখালে তোমরা বুঝতে পারবে না। আমি হয়তো মুখে বলে দিলে হয়তো বুঝতে পারবে না। তো এই জন্য আমি তোমাদের মোবাইল স্ক্রিনে নিয়ে যাবো, মোবাইল স্ক্রিনে নিয়ে গেলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। আমার ভালো লাগে সব কিছু তোমাদের বলতে, সঠিক মানে মন খুলে বলতে। তো সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো তোমাদের এবার দেখাবো যে কোন জায়গা থেকে নিলে তোমাদের কপিরাইটটা পড়বে না। এটা কিন্তু আগেও বলেছে যে ইউটিউবে লেখা থাকে যে কপিরাইট পড়বে না, কিন্তু কপিরাইট সেখানে দিচ্ছে। তো আমি যেটা দেখাবো, যে চ্যানেলের নাম বলবো সেটা পুরো একটা জেনুইন চ্যানেল, কোনো কপিরাইট আসবে না সেখান থেকে। আমিও ব্যবহার করেছি, কোনো কপিরাইট আসেনি। তো আমি তোমাদের মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, যাওয়ার পর তোমাদের ইউটিউবেতে যাবো। ইউটিউবেতে যাওয়ার পর সার্চ দেবে, একটু ডেটার স্পিড পাচ্ছে বলে কম হবে একটু। তো সার্চ মানে নো কপিরাইট সাউন্ডে যারা টাচ করবে, টাচ করে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফার্স্টেরটাই নো কপিরাইট সাউন্ড, এখানে কিন্তু 3 কোটি সাবস্ক্রাইব দেখাচ্ছে, কিন্তু এটা জেনুইন, পুরো জেনুইন চ্যানেল। 900টা ভিডিও আপলোড করা আছে এখানে। তোমরা হরর মিউজিক, কমেডি মিউজিক, হাসির মিউজিক, মানে যাবতীয় মিউজিক এখানে পেয়ে যাবে তোমরা। মানে অনেক মিনিট আছে, দেখো অনেক মিনিটের, 2 মিনিটের দেখাচ্ছে একটা। এটা না, ভিতরে ঢুকলে ভালো পাওয়া যাবে। এই দেখো বন্ধুরা এখানে অনেক মিনিটের, কিন্তু 3 মিনিট, 4 মিনিট, 3.5 মিনিট, দেখো সবে অনেক মিনিট আছে। কিন্তু এখানে পপুলার ভিউ আছে, কোনটা দেখাচ্ছি তোমাদের, মোস্ট পপুলার, সব থেকে বেশি ভিউ হয়েছে। তো দেখো দেখাচ্ছি, দেখো 44 কোটি, তার মানে মোটামুটি পক্ষে তোমার 400 মিলিয়ন, 440 মিলিয়ন হবে ভিউ। 440 মিলিয়ন, এটা পপুলার ভিউ, 6 বছর আগেকার ছাড়া আপলোড করা। তো আর একটা আছে দেখো 40, মানে 41 কোটি, মোটামুটি তোমার 400 মিলিয়ন। তো দেখো পপুলার এগুলো, সেগুলো সব পপুলার। তো এখান থেকে তোমরা যদি মিউজিক ইউজ করো, কোনো তোমাদের ভিডিও ফুটেজে তোমরা ইউজ করলে কোনো কপিরাইট পড়বে না, এখান থেকে তোমরা ইউজ করবে। এটা কিন্তু জেনুইন চ্যানেল, এরা কেউ জানে না অবশ্য, এখনও পর্যন্ত কোনো ইউটিউবার জানেই না। আমি খুব রিসার্চ করে বার করার পরে তোমাদের আজকে ভিডিওটা বানাচ্ছি। আমার বন্ধু রিকোয়েস্ট করেছিল বলে বানালাম ভিডিও। বন্ধুরা এখান থেকে যদি তোমরা মিউজিক ইউজ করো বা কোনো ফুটেজ ইউজ করো, তাহলে কিন্তু তোমার কপিরাইট পড়বে না। এখান থেকে হরর মিউজিক, তোমার মানে কমেডি মিউজিক, যত মিউজিক আছে পৃথিবীতে সব মিউজিক পেয়ে যাবে। কারণ 3 কোটি সাবস্ক্রাইবটা পাবে, 3 কোটি যে সাবস্ক্রাইব সেখানে পাবে সব রকম মিউজিক। আর 3 কোটি বলেছে, ওখানে তো অনেক মিউজিক আছে, অনেক পপুলার ওটা, ওখানে অনেক রকমের মিউজিক পেয়ে যাবে তোমরা, কমেডি ভিডিও মিউজিক পেয়ে যাবে তোমরা, তারপর হরর মিউজিক, মানে অনেক ধরনের মিউজিক পেয়ে যাবে। তো ওখান থেকে ইউজ করলে তোমাদের কপিরাইটটা পড়বে না। তোমরা ওখান থেকে তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো, যারা কমেডি ভিডিও, তারা হরর ভিডিও বানাও, তারা ওখান থেকে ইউজ করলে তোমাদের সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ততক্ষণ মতো সুস্থ থাকো আর ভালো থাকো, আর আমাদের চ্যানেলের সঙ্গে সর্বদাই সবসময় জুড়ে থাকো। নমস্কার।